সো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সো গাইস, ইতিমধ্যে আশা করি আপনারা সবাই আমার থাম্বনেলটা দেখে ফেলেছেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে কিভাবে আপনারা আপনাদের ইউটিউব ভিডিওগুলোর জন্য কপিরাইট ফ্রি ভিডিও ক্লিপস খুঁজে পাবেন। সো চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। তো ইউটিউবের জন্য কপিরাইট ফ্রি ভিডিও ক্লিপস কোথা থেকে পাবেন সেটা দেখানোর জন্য আমি এখান থেকে গুগল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। সো গুগল অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আমি এখানে পিক্সাবে লিখে সার্চ দিলাম। তো পিক্সাবে লিখে সার্চ দেওয়ার পর এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে pixabay.com নামের একটি ওয়েবসাইট আছে। সো আমি এটিতে ক্লিক করলাম। সো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমার পিক্সাবে ওয়েবসাইটটি ওপেন হয়ে গেল। সো এখান থেকে আপনারা যে কোনো প্রকারের ইমেজ অথবা ভিডিও ক্লিপস কিংবা সাউন্ড এফেক্ট ডাউনলোড করতে পারবেন। সো কীভাবে এই ইমেজগুলো কিংবা ভিডিওগুলো এখান থেকে আপনারা সঠিকভাবে ডাউনলোড করবেন সেটা আমি আমার একটি ভিডিওতে দেখিয়ে দিয়েছি। ভিডিওটির লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। সো আশা করি বুঝতে পেরেছেন। সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট দিয়ে জানিয়ে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।